আমার একটা পার্সেল চলে এলো। পাহাড় থাকবে, ফরেস্ট থাকবে, ফরেস্টের মধ্যে আমরা দুজনে ঘুরে বেড়াই। কালিম্পং থেকেই এটা নিয়ে এসেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। কৈশিকিজ ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিন সকালবেলায় এই চড়াইগুলোকে চিড়ে ভিজিয়ে খেতে দেওয়া হয়। খাবার না দিলে ওরা আবার এখন ঘরে ঢুকে পড়ে। আর এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। আজকে সকাল 8:30তেই রান্না করতে চলে এলাম। আজকে বানাচ্ছি কচুর শাক। এইখানে কচুটা সিদ্ধ করতে দিয়েছি। কচুর শাকটা চিংড়ি মাছ দিয়ে করব, তাই চিংড়ি মাছটা ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কচুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু সিদ্ধ করে নামিয়ে নেব। এই কড়াইটার এই কালিটা দেখে কেউ কিছু মনে করবেন না, আমি বিয়ে হয়ে আসার পর থেকে এরকমই দেখছি। আসলে এখানে যে রান্নার মাসি ছিল আগে, সেই মাসি এই কড়াইয়ের এরকম অবস্থা করে দিয়ে গেছে। জলটা ঝরিয়ে নিলাম। কচুর শাকে আমি ফোড়ন দিই গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে, কিন্তু কালো জিরে আজকে বাড়িতে নেই, তাই সাদা জিরে দিয়েই করতে হবে। আর প্রচণ্ড গরম, সেই জন্য শুকনো লঙ্কা খাবো না, তার বদলে কাঁচা লঙ্কা দিয়ে করব। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দেব, সামান্য চিনি দিয়ে দিলাম। আর এটাতে আমার বরের একটু গলা ধরে যায়, তার জন্য একটু তেঁতুলের কাঠ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ভাজা চিংড়িগুলো দিয়ে মিক্সড করে নিলেই রান্না কমপ্লিট। রোদ্দুরে আমার মুখে একদম ট্যান পড়ে গেছে, তো আজকে সেই জন্য স্ক্রাবিং করব। আর আমি যেহেতু ফেসিয়াল করি না, সেই জন্য মাঝের মধ্যে একটু স্ক্রাবিং করি। আমি লোটাসেরটাই ইউজ করতাম, তো একটা এই নাইকার নিয়ে দেখলাম কেমন, খারাপ না, ভালোই। এখন দুপুর 12টা বাজে, স্নান হয়ে গেছে, কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এত গরম আর পারা যাচ্ছে না, মানে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, সেই জন্য আজকে ক্লাসটা অফ আছে। তো সেই জন্য আজকে বাড়িতে আছি, আর একটু মোটামুটিভাবে ভালোভাবে একটু ভিডিও করার চেষ্টা করছি, ভিডিও করতে পারছি। আজকে কোথাও যাব না, বেরোনোর নেই, কোথাও বেরোতে চাইও না, আজকে বাড়িতেই থাকবো। আমাদের ওয়েদার যত দিন যাচ্ছে খারাপের থেকে আরও বেশি খারাপ হতে চলেছে। আমরা প্রত্যেক বছরই দেখি গরম বাড়ছে, তো এটা কিছু করার নেই। আমরা গাছকে একদম কেটে শূন্য করে দিচ্ছি। এত পরিমাণে পলিউশন, তার থেকে কিন্তু গাছই আমাদের রক্ষা করতে, এভাবেই আমাদের থাকতে হবে, এভাবেই আমাদের যুদ্ধ করে জীবন কাটাতে হবে। এর কোনো সলিউশন নেই, কারণ আমরা যারা মিডিল ক্লাস, তাদের এর থেকে বেরোনোর কোনো উপায় নেই। অনেক কথা বলে ফেললাম, এবার চলুন লাঞ্চে কি আছে সেটা দেখাই। আজকে আমার লাঞ্চে আছে, ভাতের সাথে আছে আলু সিদ্ধ, তেল নুন লঙ্কা দিয়ে মাখা। আর এখানে আছে কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা একটু অন্য রকম, অন্য ধরনের মাছ। এটাই আজকে আমার লাঞ্চ মেনু। তাহলে আমি লাঞ্চটা করে ফেলি।
এখন দুপুর 2টো বাজে, আর এখানে দেখুন সব ট্রেনের যাত্রীরা ট্রেনের অপেক্ষায় বসে আছে। একটা পার্সেল চলে এলো। আমি এটা অ্যামাজনে পরশুদিন অর্ডার করেছিলাম, আজকেই চলে এসছে। আনবক্স করে দেখি। তো সেলফি স্টিক, আলোটা ভালো, সেই জন্য আমি এই ঘরেই চলে এলাম। এই ঘরে আমি দেখাচ্ছি এই সেলফি স্টিকটা। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিনবো, কারণ আমরা প্রচুর ট্রাভেল করি, প্রচুর বলতে বছরে 3-4 বার আমরা ঘুরি। আমাদের ডিএসএলআর আছে, কিন্তু ডিএসএলআর থাকলেও দুজনের ছবি আমরা একদম তুলতে পারি না। মানে দুজনে একসাথে দাঁড়িয়ে মানে সেলফিটা তোলা হয়, কিন্তু সেটা এমনি ফোনটাকে ধরে সেলফিটা ঠিক ভালো হয় না। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে সেলফি স্টিকে আসে, যে হাতে ধরে যদি এভাবে তুলি তো সেই জিনিসটা কিন্তু হয় না। দেখাচ্ছি আমি এটা। এখানে ফোনটা বসানো যায়, এটা হচ্ছে ট্রাইপড, এভাবে বসিয়ে ট্রাইপড করা যাবে। এই হচ্ছে স্টিকটা, এখানটা হোল্ড করে। আর একটা জিনিস বলে দিই, এই সেলফি স্টিকে একটা ওয়্যারলেস রিমোট আছে, আর এইখানটা থাকে সেটাকে ডিটাচ করতে হবে। এই হয়ে গেল ডিটাচ। এটা টাইগট বা চিগট এরকম হবে, সম্ভবত টাইগট এই কোম্পানিটার নাম। আর আমরা দুজনেই বেশি জায়গায় যাই, কারণ আমরা একটু নেচারের মধ্যে যাই, একটু পাহাড় থাকবে, ফরেস্ট থাকবে, ফরেস্টের মধ্যে আমরা দুজনে ঘুরে বেড়াই। তো সেটা সকলে তো পছন্দ করে না, বেশিরভাগটা আমরা দুজনেই যাই, দুজনের ফটো একদমই বলতে গেলে নেই। সেই জন্য আমার মনে হলো যে একটা সেলফি স্টিক কিনি। এরপর একটু রেস্ট নেব, মায়ের সাথে একটু ফোনে কথা বলবো, আর তারপরেই আবার আপনাদের সাথে। গুড ইভিনিং, এখন সন্ধে 6টা বাজে। এখন আমি 2-1টা জামা আয়রন করব, কারণ কাল সকালেই আমি দিদির বাড়িতে যাচ্ছি। মা এখন দিদির বাড়িতেই আছে, তো মায়ের সাথেও দেখা হয়ে যাবে। আর দেবব্রতরও কালকে যাওয়ার কথা ছিল। পয়লা বৈশাখের আগের দিন থেকেই ওদের ফেস্টিভ্যাল শুরু হয়ে যাচ্ছে, সেই কারণে আমি দিদির বাড়িতে একাই যাচ্ছি। কালকে সকাল সকাল বেরিয়ে যাব। এইটা আমাকে আয়রন করতে হবে, আর এইটা ভাবছি বিকেলবেলা একটু বেরোবো, কালকে ওর বাড়ির থেকে একটু বেরোবো, তো কালকে এইটা পরে বেরোবো। এই দুটোই হচ্ছে কটন মেটেরিয়াল। তো এটা কিন্তু বেশ পুরনো, 2 বছর 2.5 বছর হয়ে গেছে, 3 বছরও হতে পারে। এটাও প্রায় সেরকমই, আমি ফ্যাব ইন্ডিয়া থেকে কিনেছিলাম। খুব আরাম এই দুটো জামাতে। কালিম্পং থেকে এটা নিয়ে এসেছি দিদির ছেলের জন্যে। ওর জন্য একটা এনেছিলাম, আমার দেওরের মেয়ের জন্য একটা এনেছিলাম, আর এটা আমার মায়ের জন্য এনেছিলাম। আমার মা কদিন পর ওই পাহাড়ে যাবে, ঠান্ডার জায়গায়। খুব ইচ্ছে ছিল শাড়ি পরার, কারণ গত বছরও আমি শাড়ি পরেছিলাম। একটু অন্যভাবে সাজতে পছন্দ করি, বাঙালি আনাটা বজায় রাখতে চেষ্টা করি। তো এতটাই এবছর গরম, সেটা পসিবল নয়। আর এখন আমার কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলো আমি সেরে ফেলি। এটা মুখোমুখি থিয়েটার গ্রুপের নাট্য উৎসব। এই ফেস্টিভ্যালটার কথাই বলছিলাম, যেটার জন্যে দেবব্রত যেতে পারবে না দিদির বাড়িতে, খুবই ব্যস্ত এই ফেস্টিভ্যালের কারণে। ওকে কিছু ভিডিও ক্লিপিংস আনতে বলেছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। যেটা বিষ্ণুপ্রিয়াদি বলছিলেন, ভেতরকার যে রস, রূপ, যে ইচ্ছা, যে এক্সপেরিমেন্টস উইথ দ্য ট্রুথ, গান্ধীজির অটোবায়োগ্রাফি। এটা নাট্য উৎসবের প্রথম দিন। একাডেমি অফ ফাইন আর্টস এইভাবেই সেজে উঠেছে। ব্লগটা আজকে আর কন্টিনিউ করছি না, আজকের মতো এই পর্যন্ত।